এক গ্রামে এক খামারি মুরগি বিক্রেতা, সে প্রতিদিন মুরগি জবাই করে করে বিক্রি করতো। সে মুরগিগুলো জানতো একদিন না একদিন তাদেরও দিন আসবে। তাই এক মুরগি একটি ডিম পেড়ে বসে এবং সেখান থেকে বাচ্চা হয়, এবং কৃষক সেই বাচ্চাকে যেন মেরে না ফেলে এজন্য মুরগি রাতের আধারে সে বাচ্চাকে নিয়ে জঙ্গলে চলে যায় এবং বাচ্চাটিকে ছেড়ে দিয়ে আসে। সে বাচ্চা একটি কবুতরের কাছে বড় হতে থাকে এবং এদিকে মুরগি দুঃখী হয়ে পড়ে, কারণ কেউ তাকে এখনও লাইক সাবস্ক্রাইব করেনি।